তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে আমি যে কয়েলটি আপনাদেরকে রিপেয়ার করে দেখালাম, তো সেই ফ্যানটি আমি এখন পুরোপুরি সেট করেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘুরতেছে। এটা হাই স্পিড সিলিং ফ্যান, তো যেটার ব্লেড সহ এটার মাপ আছে 36 ইঞ্চি বলা হয়। 36 ইঞ্চি হাই স্পিড সিলিং ফ্যান। দেখতেই পাচ্ছেন আপনারা যে একটি মাত্র স্লট কেটে আমি কিভাবে সেটাকে পুনরায় আগের মতো মজবুতিভাবে তৈরি করলাম। তো আমার আগে যে ভিডিওটাতে আপনাদেরকে কিভাবে সেটা বানাতে হয় দেখিয়েছিলাম, আর এখনকার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেটা সেটিং করার পরে ঘোরে কিনা সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। কারণ অনেকেই আছেন, তাদের মনে হাজারো প্রশ্ন জাগে যে তৈরি করার পর সত্যিই কি এটা ঘুরবে কিনা, আমরা দেখি না, কখনো দেখতে পাই না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা স্পিড নিয়েছে এবং ঘুরতেছে। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।